পুরোহিত সমীপে খুলল নিবেদন। তোমারে সমর্পি ঘর, গেল সাধু দেশান্তর। ভাবো তুমি লভ্য অপচয়, আচার বিনয় দীক্ষা যত্নে করাইবে শিক্ষা। যাক ছিরা তোমার নিলয়, দ্বিজ শ্রীমন্তের করহ কল্যাণ। যত চাহ দিব ধন, নিবিষ্ট করাও মন। সুতে মোর দেহ বিদ্যাদান। নগরিয়া শিশু সঙ্গে খেলা করি ফিরে রঙ্গে। খেলে চিকা গুলি দাঁড়া ভাটা। পাশাতে হইয়া বস, ডাকে সদা দশ দশ। বিপঞ্চিকা খেলায় শকটা। পাতি খেলে বাগচালি, জুয়া খেলে কুলি কুলি। সামরুল শোনাইতে কথা, গালাগালি নেয় বন্ধ। খেলিতে সদাই দ্বন্দ্ব, না জানি দিবসে থাকে কোথা। ঝালি খেলে চড়ি গাছে, জলে খেলে হয়ে মাছে। জীবন মরণ নাহি গণে, সাধু হয় যজমান। তেই করি অভিমান, ছিরা রাখো আপন চরণে। শুনি বাক্য খুলল না, দ্বিজ কইল অঙ্গীকার। হাতে খড়ি দিল শুভক্ষণে। রচিয়া ত্রিপদী ছন্দ, পাঞ্চালি করিয়া বন্ধ। শ্রী কবি কঙ্কণ রসভনে। শ্রীমন্তের বিদ্যারম্ভ। পড়ই শ্রীপতি দত্ত, বুঝয় শাস্ত্রের তত্ত্ব। রাত্রি দিন করিয়া ভাবনা, নিবিষ্ট করিয়া মন। লিখে পড়ে অনুক্ষণ, দিনে দিনে বাড়ই ধারণা। রক্ষিত পঞ্জিকাটিকা, ন্যায়কোষ নাটিকা। গণবৃত্তি শব্দের বর্ণনা, জানিতে সন্ধির তত্ত্ব। পড়িল অনেক মত, বিদ্যা বিনা নহে অন্যমনা। পড়িল যখন দণ্ডী, করিতে কবিত্ব খণ্ডী। নানা ছন্দ পড়িল পিঙ্গল, করি দৃঢ় অনুরাগ। পড়িল ভারবী মাঘ, বন্ধুজনে বাড়ে কুতূহল। জৈমিনী ভারতামৃত, তবে পড়ে মেঘদূত। নৈষদ কুমার সম্ভব, দিবা নিশি নাহি জানি। পড়ে রঘু শ্বেত মুনি, রাঘব পাণ্ডবী জয়দেব। অব্যাহত বুদ্ধিগতি, পড়ে দই সপ্তশতী। পড়ে মুদ্রা মুরারি মালতী। হিত উপদেশ কথা, পড়িল বাসব দত্তা। কামন্দকী দীপিকা ভাস্বতী। কাব্য প্রকাশ পড়ি, অভ্যাস করিল বড়ি। রত্নাবলী সাহিত্য দর্পণে। দিবা নিশি নাহি জানে, পড়ে সাধু সাবধানে। প্রসন্ন রাঘব রামগুণে। বৈতক জ্যোতিষযত, বিশেষ বলিব কত। একে একে পড়িল শ্রীপতি, রচিয়া ত্রিপদী ছন্দ। গান কবি শ্রী মুকুন্দ, দামুন্নায় যাহার বসতি। ছাত্রগণের নিকট শ্রীমন্তের প্রশ্ন। সমাপ্ত করিয়া আগে নিজ অধ্যয়ন, কৌতুকে শোনেন যত পড়েন ব্রাহ্মণ। কেহ শ্রুতি পড়ে, কেহ আগম পুরাণ। কেহ কেহ পড়ে পাঠ অমৃত সমান। রাম ওঝার পুত্র, তার নাম দামোদর। কুলে ওঝা বারুরী, পদবী রত্নাকর। পূর্বপক্ষ করে সাধু সভা বিদ্যমানে। আপনি দনাই ওঝা করে সমাধানে। পুত্র বুদ্ধে অজামিল বলি রামায়ণে। বৈকুণ্ঠে চলিলা দ্বিজ চাপিয়া বিমানে। দ্বিজ হইয়া বহুকাল কইল বেশ্যা সঙ্গ। সেজন পাইল মুক্তি, এই বড় রঙ্গ। গজেন্দ্র পাইল মুক্তি, শ্রীহরি পরশে। চতুর্ভুজ হইয়া গেল বৈকুণ্ঠ নিবাসে।
দিল কৃষ্ণে পুতনা গরল স্তন্যপান, রাক্ষসী বৈকুণ্ঠ গেল চাপিয়া বিমান। যশোদা দৈবকী দেবী পাইল যে গতি, সেই গতি পাইল পুতনা পাপমতি। শূর্পণখা দিতে আইল রামে আত্মদান, নাক কান কাটি তার কইল অপমান। নবধা ভক্তির মাঝে আত্মদান বড়, ইহার উচিত গুরু বল মোর দর। মুচুকুন্দ কইল স্তুতি দৈবকী নন্দনে, চরণে ধরিয়া কইল তার প্রদক্ষিণে। সেই জন্মে নহে মুক্তি কিসের কারণে, তার কেন গর্ভভোগ কইল নিয়োজনে। পক্ষীবধ পাপ করি হইল দ্বিজবর, তবে মুক্তিপদ তারে দিলা দামোদর। এতিক বচন যদি বলিল শ্রীপতি, সমাধান বুঝাবারে ওঝা কইল মতি। কৃষ্ণ ইচ্ছা বিনা ইথে নাহি সমাধান, হাসিয়া বলিল গুরু সভা বিদ্যমান। টীকার বিচার করো না বলো উচিত, কেন বা প্রভুর ইচ্ছা হবে অনুচিত। সক্রোধ হইল দ্বিজ সাধুর বচনে, অভয়া মঙ্গল কবি কঙ্কনেতে ভনে। গুরুর সহিত শ্রীমন্তের দ্বন্দ্ব। 50 বৎসর হইল আমার বয়স, অনুক্ষণ পড়াই টীকার নাহি লেশ। শিশু বুঝবারে মোর টীকার বিচার, ইহার অধিক কিবা অপমান আর। বুঝিল বচন নাহি প্রবেশিবে পেট, উচিত বলিতে তোর মাথা হবে হেঁট। উচিত বলিতে কিবা মান অপমান, শাস্ত্রের বচনে নাহি করো অবধান। গোত্রে দুর্বাসা ঋষি কুলে দত্ত বেনিয়া, ব্রাহ্মণের পারা নাহি জাতি বল্লাল সেনিয়া। মাথা হেঁট হবার কারণ আমি চাই, যদি না বলহ রামচন্দ্রের দোহাই। পিতা তোর পরবাসে তোমার জনম, নাহি জানো আপনার জাতির শরম। মরে গেল ধনপতি শুনি বহুদিন, মায়ের আয়তি হাতে আমিষ ভোজন। জারজ অধমে আমি শুনাব পুরাণ, এই হেতু আমার এতিক অপমান। রাজার সভায় বাপ আছেন সিংহলে, কহ যে নিষ্ঠুর কথা সই তার বলে। ব্রাহ্মণ বলিয়া তব সহি কটু কথা, কহিতে উচিত এবে পাবে বড় ব্যথা। উগ্র ব্রাহ্মণ জাতি স্বভাবে চঞ্চল, তমগুণে কহ কথা হইয়া প্রবল। ছুতে না জুয়ায় বেটা জারজ অধমে, উগ্র বলিয়া গালি দেহরে ব্রাহ্মণে। অবিলম্বে চলো বেটা পাঠশাল ছাড়ি, মাথাটা ভাঙিব তোর পাউরির বাড়ি। ধনের গরব বেটা মরে না দেখাও, গৌরব রাখিয়া বেটা হেথা হইতে যাও। ব্রাহ্মণ সভায় কত দিস বাহু নাড়া, বসিতে উচিত তোরে বেশ্যার পাড়া। অবিচারে গুরু মিথ্যা পরিবাদ বলো, জারজের ঘরে গুরু কেন খাও জল। 50 কাহন করি লও মাসে মাসে, আমি যদি জারজ তোমার জাতি কিসে। বুঝিয়া না কহ কথা হইয়া পণ্ডিত, কোপেতে উন্মত্ত হইয়া বলো অনুচিত। আছয়ে গঙ্গার জল বিষ্ণুর সদনে, চাহিলে আনিয়া দেয় উত্তম ব্রাহ্মণে। জারজ অধম বেটা জারজ অধম, তোর ঘরে জল খায় সে কেমন ব্রাহ্মণ। এত নিন্দা কথা যদি বলিয়া ব্রাহ্মণ, শ্রীমন্তের চক্ষু হইল ধারার শ্রাবণ। কহিয়া
মধুর পদে এক পদী ছন্দ, অভয়া মঙ্গল কবি গাইল মুকুন্দ। শ্রীমন্তের অভিমান। কোপে কম্প কলেবর চলিল শ্রীপতি, ক্রোধে নাহি গুরুপদে করিল প্রণতি। দুই চক্ষু হইল যেন ধারার শ্রাবণ, ঘরে যায় শ্রীপতি নাহি দেখে গণ। নিমিষেকে গেল সাধু আপন ভবনে, দুয়ারে কপাট দিয়া রহিল শয়নে। লহনা বিনা যে নাহি দেখে কোনজন, চিন্তায় চিন্তিত সাধু অশ্রুতলোচন। 50 ব্যঞ্জন অন্ন করিয়া রন্ধন, পুত্রের বিলম্ব দেখি স্থির নহে মন। প্রভাতে চলিল পুত্র গুরুর মন্দির, বিলম্ব দেখিয়া মোর প্রাণ নহে স্থির। ক্ষণিক রন্ধনশালে ক্ষণিক অঙ্গনে, রাজপথ নেহালয়ে চঞ্চল লোচনে। খুল্লনার আজ্ঞা ধরি চলিল দুর্বলা, আগে নেহালয়ে দাসী পারাবত শালা। সই সাংগাতি যত আছয়ে নগরে, একে একে দেখে দাসী সবাকার ঘরে। নগর দেখিয়া দাসী আইল নিকেতনে, নিবেদন করে খুল্লনার বিদ্যমানে। 12 আনা পাইল যদি দুর্বলার তুণ্ডে, পর্বত ভাঙিয়া পড়ে খুল্লনার মুণ্ডে। দুর্বলা করিয়া সঙ্গে চলিল খুল্লনা, কেন পরিবারে দিল খাইয়া আপনা। হাপুতির পুত্র মোর বালতির ভাড়া, অন্ধক জনার নড়ি দরিদ্রের করা। তোমা বিনে আর দাঁড়াইতে নাহি ঠাই, কোথা গেলে পাবো আমি কুমার ছিরাই। চমকিয়া উঠে রামা ডাকে ঘনে ঘনে, আপনার ছাওয়া দেখি শ্রীমন্ত ভাবনে। নগর ভ্রমিয়া গেল পণ্ডিতের ঘরে, চরণে ধরিয়া রামা বলে দ্বিজবরে। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। ওঝার প্রতি খুল্লনার বিনয়। ওঝা হে, নিবেদন করো অবগতি, কহ মোরে মহাভাগ কোথা গেলে পাবো লাগ। কোলের বংশধর শ্রীপতি, সেবক না ছিল সঙ্গী, হাতে নিল পুঁথি খুঙ্গি। আইল শ্রীমন্ত পরিবারে, হইল দুপুর ভাটি। চাহিল অনেক বাটি, ভ্রমি বলি সুতো অনুসারে। চাহিল অনেক ঠাই, যথা খেলে সঙ্গী ভাই। কেহ নাহি কহিল সন্ধান, দাসীর বচন শোনো হেম দিব 2 গুণ। শ্রীমন্ত আমারে দেহদান, জননী লোচন তারা শ্রীমন্ত হইল হারা। দিবস দুপুরে অন্ধকার, সমর্পণ হইল তোমা তুমি না করিলে ক্ষমা। বিপদ সাগরে করো পার। যত অন্তেবাসী থাকে জিজ্ঞাসিল একে একে, কহিতে পরাণ মোর ফাটে। পথে ছিল চোরখণ্ডে মাইল ফাঁসি দিয়া তুণ্ডে, কিবা ছিল আমার ললাটে। মোর মনে হেন লয় নিবেদিতে করি ভয়, হেম নাহি পাও 4 মাস। বুঝিল কার্যের সন্ধি, গুপ্তে করিয়া বন্দি, নিতে কিছু করেছ প্রয়াস। খুল্লনা যতেক বলে শুনি দ্বিজ কোপে জলে, কটুভাষে বলেন বচন। চণ্ডী পদে হিতচিত রচিল নূতন গীত, চক্রবর্তী শ্রী কবি কঙ্কন। খুল্লনার প্রতি ওঝার ভৎসনা। তোরে আমি জানি, চল দ্বিচারিণী আপনা গৌরব রাখি। পড়িয়া শ্রীপতি গিয়াছে বসতি, লক্ষজন আছে সাক্ষী। খুঁজিয়া নগর ভ্রম নিরন্তর, পুত্র চাহিবারে ব্যাজে।
কুলের রমণী কুল কলঙ্কিনী জলাঞ্জলি দিলি লাজে। ভ্রমিলি গহনে ছেলি রাখি বনে, ভ্রমসে সেই অভ্যাসে আসি ধনপতি নাকে দিবে কাতি। জাতি রাখি যাহু বাসে, পুত্র তোর ঘরে চাহিস নগরে যৌবন করিয়া ডালি। করের কঙ্কণে নাহিলি দর্পণে বিমল কুলের কালি। তোর কটুবাণী অগ্নি সম শুনি, স্ত্রী বলে না কইল ক্রোধ। হইত পুরুষ বলিত পরুষ, পিড়ি ঘায়ে দিত শোধ। দ্বিজের কুবাণী শুনিয়া বেনেনি, যাইতে না দেখে পথে। পাঁচালী প্রবন্ধে রচিল মুকুন্দে, হিত ভাবি রঘুনাথে। লহনা কর্তৃক খুল্লনার দোষ কীর্তন। খুল্লনা চলিল যদি পুত্রের তপাসে, আঁখি ঠারে লহনা সখীর সঙ্গে হাসে। জানিতে না বলে বাঝি সতীনের বাদে, বাঝি চারি লইয়া কথা কহে মনের সাধে। আর শুনেছ খুল্লনা আছেন ভালো নাটে, ঘরের পো ঘরে আছে যায় হাটে বাটে। যৌবন করিয়া ডালি পো চাহিবারে ব্যাজে, কুলবতী জলাঞ্জলি দিল কুল লাজে। উহার হাতে রাঙ্গা শাখা ওই বরণে গৌরী, ওই সে জানে স্ত্রীর কলা মোহন চাতুরী। ব্যাজেতে দেখায় রূপ যৌবন সম্পদ, মন্দিরে থাকিলে সাধু নাখে দিত পদ। দুবাহিনী দুসতিনী বসি এক বাসে, আখির তারা পোহারা মোরে না জিজ্ঞাসে। নগর চত্বরে ফিরে কেহ নাহি সঙ্গে, পুত্র চাহিবার ব্যাজে আছে ভালো রঙ্গে। ওই যুবতী ওই পুতন্তি উহারি সে বেটা, দ্বন্দ্ব কলন্দের বেলা দেয় বাঁঝার খোটা। ওই ছোট আমি বড় না মানে দমন, নাহি মানে হিতাহিত উপায় কেমন। উহার হাতে রাঙ্গা শাখা উহার গোরা গা, ওই সে পারে পাটের শাড়ি ওই সে পুতের মা। বসন্না দেয় বুকে উদাম মাথার কেশ, নগরে নগরে ফিরে বার বনিতার বেশ। বারেক সাধু আইলে ঘরে কহিব সন্ধান, পাড়া পড়শির আয়া দুয়া হইও প্রমাণ। সেই সঙ্গে করে যত গঞ্জনা লহনা, কপাটের আড়ে থাকি সুনয়ে খুল্লনা। পুত্রের সন্ধান পেয়ে ধরে তার পায়, অভয়া মঙ্গল কবি কঙ্কণেতে গায়। শ্রীমন্তের প্রতি খুল্লনার প্রবোধ। বাছারে দূর করো দুয়ারের কপাট, হারাইলে তুমি বাপা চেয়ে বুলি হয়ে খ্যাপা। নগরে চাতর হাটবাট, আসিয়া দেখাও মুখ ঘুচাও মনের দুঃখ। তোমা বিনে সকলই আধার, কহিয়া আপন কথা ঘুচাও মনের ব্যথা। আপনি করিব প্রতিকার, তোমা চেয়ে ভ্রমি দুঃখে কাটা খোঁচা পায়ে ভুগে। আকুল করিয়া কেশ পাশে, অতি তাপে পড়ে মন দাবানলে যেন বন। দেখিয়া সকল লোকে হাসে, কি শুনে মায়ের দোষ কিসে কইলে অভিরোষ। প্রকাশ না করো কোন লাজে, যেমন আমার মতি আমি বা যেমন সতী। সুবিদিত ও জানি সমাজে, যাচয়ে যাচকজন নাহি তারে দিতে ধন। কেন নাহি করয়ে আমারে, পিতৃ পিতামহবৃত্তে যেমন তোমার চিত্তে। ব্যয় করো মানিক ভাণ্ডারে।
বিধি মোরে হইল বঙ্ক, আনিতে চন্দন শঙ্ক। পিতা মোর গেল রে সিংহলে, তুমি যদি হও বাম, জীবনে নাহিক কাম। প্রাণ দিব প্রবেশিয়া জলে, করি নানা পরবন্ধে, ডাকিয়া খুলল না কান্দে। সীমন্তের মনে লাগে ব্যথা, জননী ভকতে শীল, খুলিল কপাটের খিল। মুকুন্দ রচিল গীত গাঁথা। মাতা পুত্রে কথোপকথন। ভৃঙ্গারে পুরিয়া দাসী আনিলেক বাড়ি, চরণ পাখালে তার দুর্বলা কিঙ্করী। নারায়ণ তৈল রামা দিল তার গায়ে, তোলা জলে শ্রীমন্তরে স্নান করায়। না চাহে মায়ের মুখ, নাহি করে মোহ, বসন ভিজিয়া পড়ে লোচনের লোহ। পুত্রের ক্রন্দনে কান্দে খুলল না সুন্দরী, দুর্বলা আনিয়া তার মুখে দিল বাড়ি। পুত্রে জিজ্ঞাসিল রামা দুঃখের কারণ, শ্রীপতি মায়েরে তবে করে নিবেদন। পাঠশালে বসি মাতা যত পাই শোক, হেন মনে করি আমি ত্যাজি জীবলোক। পণ্ডিত সমাজে যার পিতৃ পরিবাদ, বিফল জীবন মাতা জিতে কিবা সাধ। ইঙ্গিতে বুঝিল রামাপুত্র অভিমান, কপটে প্রবোধ করি পুত্রেরে বুঝান। জিজ্ঞাসা করহ পুত্র বিমাতার ঠাঁই, সম্বন্ধে দনাই ওঝা আমার নন্দাই। সীমন্ত বলেন মাতা না কহ এ কথা, মুকুন্দ রচিত গীত অম্বিকার গাথা। সীমন্তের সিংহল গমনে মাতৃ সমীপে প্রার্থনা। কহিত উচিত কথা, মনে পাছে পাও ব্যথা, যে বা ছিল আমার কপালে, সকল ছাওয়াল মাঝে হেঁট মাথা করি লাজে। আর না আসিব পাঠশালে, গুরুসনে হইল দ্বন্দ্ব, ক্রোধে মোরে বলে মন্দ। লাজে নাহি করি নিবেদন, বন পড়ে দেখে জন, গোপনে পোড়োয়ে মন। জীবনেতে নাহি প্রয়োজন, জারজ বলিয়া গালি, মুখে যেন চুনকালি করিল ব্রাহ্মণ অপমান। ত্যাজিব মনের দুঃখ, না দেখিব লোকমুখ, মরিব করিয়া বিষপান। দনায় পণ্ডিত মোরে কহিল নিষ্ঠুর স্বরে, কোন কালে মইল ধনপতি, মায়ের আয়তি হাতে ভোজন আমিষ ভাতে। মিথ্যা হিন্দু কুলেতে উৎপত্তি, দূর করো সব শঙ্কা, ভাঙ্গাও ভাণ্ডারের টঙ্কা। খাও পরো করো গো বিলাস, দূর গেল স্বামীকর্তা, তার নাহি লহ বার্তা। লোক দিয়া না করো তপাস, তুমি গো বড়র ছি, তোমারে বলিব কি, কেমনে উদিবে দেহ ভাত। নাহি কহ মন কথা, হৃদয়ে না ভাবো ব্যথা, কোন লাজে পড়েছ আয়াত। হ্যারো আইস বড় মাতা, কহি কিছু দুঃখ কথা। দেহ মোরে যত চাহি জন, বাপের উদ্দেশ আসে চলিল সিংহল দেশে। সাত ডিঙ্গা করিয়া সাজন, ত্যাজিব মনের দুঃখ, দেখিব পিতার মুখ। তরি সাজি চলিব সিংহলে, শুনিয়া পুত্রের কথা হৃদয়ে লাগিল ব্যথা। বিনয়ে খুলল না কিছু বলে, গুণরাজ মিশ্রসুত সুয়াত কলাই রত। বিচারিয়া অনেক পুরাণ, দামুন্না নগরবাসী সঙ্গীতের অভিলাষী। শ্রী কবি কঙ্কন রসগান। সীমন্তকে সিংহল গমনে
খুল্লনার অনুমতি দান। যাইবে সিংহল দেশ, পাইবে অনেক ক্লেশ। তরণী সরণী বহুদূরে, মাস 2 করি ব্যাজ, বাজার করিয়া কাজ। বাপ তোর আসিবে ঘরে, কারণে কর শোক। পাঠাইয়াছিলাম লোক, কল্যাণে আছেন তোর বাপ। ভূপতির মনোরথে, গেছেন তরণী পথে। নিরন্তন করি পরিতাপ, ছিল ডিঙ্গা 7 খান, নিয়া গেল তব তাত। একখানি নাহি অবশেষ, সিংহল জলের পথ। মিছে কর মনোরথ, করিবারে বাপের উদ্দেশ। যদি শত কারিকর, গড়ে 1 বৎসর। তবে ডিঙ্গা হয় 1 খান। করিতে ডিঙ্গার সাজ, কেবল ধনের কাজ। অবলার কতেক পুরাণ, বহু তিমি তিমিঙ্গল। আছে প্রাণীপীর জল, তনু যাব শতেক যোজন। কি কবে ঠমক সিংগা, পক্ষী ছুঁয়ে লয় ডিঙ্গা। সেই রাজ্যে সংকট জীবন, যাবে রে সাগর বেয়ে। সে পথে না জীব নেই, পুরাণ সংকট লোনাবায়। শুনিয়া পরাণ ফাটে, মকরে মানুষ কাটে। ধিক ধিক সিংহল উপায়, জলে কুম্ভীরের ভয়। কুলে শার্দূলের জয়, দুষ্টখণ্ড শত শত পথে। যে যায় সিংহল দেশ, সে পায় অনেক ক্লেশ। কয়েছে আমার পিতা দত্তে, উড়ুই কচ্ছপগুলা। শশা হেন মশাগুলা, জলৌকা কুঞ্জব শুণ্ডকার। রাজা বড় পাপচিত্ত, ছলে হরে লয় বিত্ত। শুনেছি দেশের দুরাচার, খুল্লনা যতেক বলে। শুনি সাধু কোপে চলে, অনুমতি না দেয় ভোজনে। খুল্লনা সুধীর মতি, বুঝিলা কার্যের গতি। আজ্ঞা দিল সিংহল গমনে, কুয়ারি কুলেতে জাত। মহাম্মেশ্ব জগন্নাথ, একভাবে পুজিল গোপাল। কবিত্ব মাগিয়া বর, মন্ত্র জপি 10 অক্ষর। মীন মাংস ছাড়ি বহুকাল। গুণরাজ মিশ্রসুত, সঙ্গীত কলায় রত। বিচারিয়া অনেক পুরাণ, দামুন্না নগরবাসী। সঙ্গীতের অভিলাষী, শ্রী কবি কঙ্কন রসগান। বিশ্বকর্মার আগমন। জননী সিংহল যাইতে দিল অনুমতি। পুলকে পূর্ণিত তনু কুমার শ্রীপতি। পরম আনন্দে শিশু করিল ভোজন। ফিরিয়া ডাবরে সাধু কইল আচমন। কর্পূর তাম্বুলে কইল মুখের শোধন। মানিক ভাণ্ডার হইতে আনিলেক ধন। বান্ধিল বাঁশের আগে পাটের পাছড়া। গড়াইল শতপল সোনার চাংড়া। দুন্দুভি বিশাল বাদ্য, বাজায় বাজনা। কোটাল সাধুর বলে দিলেক যোজনা। ঝাট আসি 7 ডিঙ্গা করয়ে নির্মাণ। শতপল স্বর্ণ দিব ইথে নাহি আন। হেনকালে যান চণ্ডী গগন বিমানে। দেখিয়া চণ্ডিকা যুক্তি কইলা পদ্মাসনে। বিশ্বকর্মে ভগবতী করিলা ধ্যান। স্মৃতি মাত্র বিশ্বকর্মা আইল বিদ্যমান। তার পুত্র দারুব্রহ্ম আইল সংহতি। হাতে পান দিয়া চণ্ডী দিলেন আরতি। যদি ভক্তি তোমার থাকয়ে আমা প্রতি। 7 ডিঙ্গা গড়ে দিবে আজিকার বাতি। 4 প্রহর রাত্রে করি ডিঙ্গা 7 খান। মোর কাছে
আনি দেহ বীর হনুমান। প্রসঙ্গ করিবা মাত্র আইল মারুতি, হাতে পান দিয়া চণ্ডী দিলেন আরতি। নরাকৃতি তিনজন হইলা অতি বুড়া, আসিয়া ধরিল তারা সুবর্ণ চাংড়া। কোটাল আনিল তারে সাধুর সকাশে, বিশ্বকর্মা বলি তারে শ্রীপতি জিজ্ঞাসে। রচিল মধুর পদ এক পদী ছন্দ, অভয়া মঙ্গল গীত গাইল মুকুন্দ। শ্রীমন্তের সহিত বিশ্বকর্মার পরিচয়। শুনো কারিগর, কোন দেশে ঘর, পারডিঙ্গা গড়িবারে। অতি বলহীন দেখি কথা ক্ষীণ, কারণ বলহ মোরে। বসনবিহীন পড়েছ কৌপিন, তথিডোর সুন্দরী। শত শির গায়ে কেশ উড়ে বায়, গায়েতে উড়িছে খড়ি। যষ্টি অবলম্ব নাহি কিছু দম্ভ, কুঠারি বাসি পাতনে দৈন্য দুঃখ ফলে। ভ্রম জরাকালে বিফল ডিঙ্গা গঠনে। নাহি শুনো কানে না দেখো নয়নে, বাতাসে দর্শন নড়ে। পায়ে বাদশির যাহাতে অস্থির, সেই কি বা ডিঙ্গা গড়ে, যারে পীড়ে জরা জীয়ন্তে সে মরা। কোথা তার অবশেষ, পুত্র পরিবার কে বা আছে আর। কহ মোর উপদেশ। হাসিয়া উত্তর দিল কারিগর বসি পুরন্দরপুরে। যদি দেহ ধন এই তিনজন, পারি ডিঙ্গা গড়িবারে। সাধু ভাবি মনে কারু তিনজনে, নানা ধনে কইল পূজা। পাঞ্চালী প্রবন্ধে রচিল মুকুন্দে, প্রকাশে ব্রাহ্মণ রাজা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।